আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বার্ডস কিংডমের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা যে পাখিগুলো দেখতেছেন এইখানে 15 পিস রেইনবো বাজরিগার আছে। খুবই কম দামে বিক্রয় করা হবে, তবে এখানে সবগুলোই মেল এবং লট আকারে বিক্রয় হবে। সবগুলো একসাথে নিতে হবে, প্রতি পিস 500 টাকা। তো 15 পিসের দাম আসে 7,500 টাকা। তো যারা লট আকারে নিতে চান তারা এই পাখিগুলো নিতে পারেন। রেইনবো বাজিগার খুবই কম দামে ছেড়ে দিচ্ছে 7,500 টাকা 15 পিস। এগুলোর বয়স 8 মাস প্লাস, ফুল অ্যাডাল্ট। প্রতি পিস তাহলে 500 টাকা করে পড়ে। তো এত কম দামে হয়তো আপনারা রেইনবো বাজিগার পাবেন না, তো উনি লট আকারে সেল করবেন বিধায় হয়তো কম দামে দিবেন। তো যদি নিতে চান আপনারা তার সাথে যোগাযোগ করতে পারেন। তো যে ভাই বিক্রয় করবেন তার লোকেশন হলো পুরান ঢাকা। তো পুরান ঢাকার আশেপাশে যারা আছেন বা ঢাকার ভিতরে তারা কিন্তু চাইলেই পাখিগুলো কিনতে পারেন, কম দামে পাবেন। অবশ্যই তার কাছ থেকে আপনারা এই পাখিগুলো কিনতে পারেন। যদি আপনার যারা খামার করতে চান রেইনবোর, তারা এইভাবে এই পাখিগুলো কিনতে পারেন। এখানে সবগুলোই মেল, 8 মাস বয়স। হ্যাঁ, 15 পিসের দাম চাওয়া হচ্ছে 7,500 টাকা। আর যিনি বিক্রয় করবেন তার ফোন নাম্বার আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। আপনারা ভিডিও ডিসক্রিপশনে বিক্রেতার নাম্বার পাবেন, সেই নাম্বারে যোগাযোগ করে আপনার পাখিগুলো কিনতে চাইলে তাকে ফোন দিয়ে কথা বলতে পারেন। আর ভিউয়ার্স, আপনারা চাইলে আপনাদের পাখি বিক্রির জন্য অ্যাড এই চ্যানেলে দিতে পারেন। এই জন্য আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে লেখেন আমি পাখি বিক্রয় করতে চাই, তাহলে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব। সেই নাম্বারে আপনারা আপনাদের পাখি যেগুলো বিক্রয় করবেন সেই পাখির একটা 2 থেকে 2.5 মিনিটের ভিডিও করবেন, মোবাইলটি আড়াআড়ি করে। তারপর সেই ভিডিওটি আমাকে পাঠাবেন, তাহলে আমি বিক্রয়ের জন্য অ্যাড এই চ্যানেলে দিতে পারবো। এছাড়াও আপনারা যারা আমার চ্যানেল নতুন ভিডিও দেখছেন তারা অবশ্যই আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। এই চ্যানেলে যেগুলো বাজিগার, জাবা ফিস, ককাটেল বিদেশি পাখি আছে, ওই পাখি পালন সম্পর্কে বিভিন্ন ধারণা এবং পাখি কী করে যত্ন নিতে হয় সেই বিষয়ে ভিডিও তৈরি করা হয়। তবে দেশি পাখি বিক্রয় বা দেশি পাখি নিয়ে কোনো ভিডিও সাধারণত এই চ্যানেলে করা হয় না। এই জন্য আপনারা অবশ্যই আশা করি যারা এইসব খাঁচার পাখি পারেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো বেশ, পাখিগুলো ভালো লাগে বিক্রেতার সাথে যোগাযোগ করতে পারেন। পুরান ঢাকা যিনি বিক্রয় করবেন তার লোকেশন, ফোন নাম্বার ভিডিও ডিসক্রিপশনে থাকবে। 15 পিস পাখি আছে রেইনবো, দাম চাচ্ছে 7,500 টাকা, খুবই কম দাম। যদি পছন্দ হয় তাহলে পাখিগুলো আপনারা কিনতে পারেন লট আকারে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।